जय राधा माधव कुंज बिहारे, राधा माधव कुंज बिहारे, गोपी जन वल्लभ गिरिवर धारे, गोपी जन वल्लभ गिरिवर धारे, यशोदा नंदन व्रज जन रंजन, यशोदा नंदन व्रज जन रंजन, यमुना तीर वन सारे, यमुना तीर वन सारे, जय राधा माधव कुंज बिहारे, जय राधा माधव कुंज बिहारे। हरे कृष्णा कृष्ण कृष्णा हरे हरे, हरे राम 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 हरे हरे, हरे कृष्णा हरे कृष्णा कृष्ण कृष्णा हरे हरे, हरे राम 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 हरे हरे, हरे कृष्णा हरे कृष्णा कृष्ण कृष्णा हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे, हरे कृष्णा हरे कृष्णा कृष्ण कृष्णा हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे, हरे कृष्णा हरे कृष्णा कृष्ण कृष्णा हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे, हरे कृष्णा हरे कृष्णा कृष्ण कृष्णा हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे, जय राधा माधव राधे, जय राधा माधव राधा माधव राधे, जय जय प्रभुपाद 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 प्रभुपाद, जय जय प्रभुपाद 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 प्रभुपाद, नित्यानंद गुरु हरि बोल हरि बोल हरि बोल हरि बोल, नित्यानंद गुरु हरि बोल हरि बोल हरि बोल हरि बोल, गौर प्रमानंदे ओम अज्ञानतिमिरंदस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं जन तस्मै श्रीगुरवे नमः, श्रीचैतन्यमनोभीष्टं स्थापितं जन भूतले
स्वयं रूप कदाम ददाति शपदंतिकम्। नमो विष्णु पदाय कृष्ण पृष्ठाय भूतले श्रीमते भक्तिवेदांत स्वामिनीति नामिने। नमस्ते सरस्वती देवी गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्यदेश तारिणे वंचाकल्पतरुभ्यश्च कृपा सिंधु भैव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमो। नमो महावदन्याय कृष्ण प्रेम प्रदायते कृष्णाय कृष्ण चैतन्य नाम्ने गौरतिशे नमो। जयतां सुरतौ पंगुर्मम मन्दमतिर्गतिं मत्सर्वस्य पदाम्बुजौ राधा मदनमोहनौ। जय श्रीकृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौरभक्तवृंद। हरे कृष्ण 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 हरे हरे, हरे राम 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 हरे हरे। ओम नमो भगवते वासुदेवाय, ओम नमो भगवते वासुदेवाय, ओम नमो भगवते वासुदेवाय। नारायणं नमस्कृत्य नरं चैव नरोत्तमं देवीं सरस्वतीं व्यासं ततो जयमुदीरय। नमो विष्णुपादाय कृष्णपृष्ठाय भूतले श्रीमते जयपताका स्वामिनीति नामिने। नमो आचार्यपादाय निताय कृपा प्रदायिने गौरकथा धामदाय नगर ग्राम तारिणे। श्रीमद्भागवतम षष्ठ स्कंध तृतीय अध्याय जमदूतदेर प्रति यमराजेर उपदेश। प्रथम श्लोक श्रीराज उवाच निशम्मदेव शभटोपवर्णिताम् प्रत्याहो किं तानपि धर्मराज एवं हताज्ञ विहतां मुरारे नैर्देशी कर्यस्य वशे जनोऽयम् श्रीराज उवाच निशम्मदेव शभटोपवर्णिताम् प्रत्याहो किं तानपि धर्मराज एवं हताज्ञ विहतान् मुरारे नैर्देशी कर्यस्य वशे जनोऽयम् श्रीराज उवाच निशम्मदेव शभटोपवर्णिताम् प्रत्याहो किं तानपि धर्मराजः एवं हताज्ञ विहतान् मुरारे नैर्देशी कर्यस्य वशे जनोऽयम् श्रीराज उवाच
निशाम्म देव शभट पवर्णितम् प्रत्याहो किं तानपि धर्मराजः एवं हताज्ञ विहतान् मुरारे निर्देशिकर्यशवशे जनोयम्। अनुवाद। परीक्षित महाराज बोललेन, हे शुकदेव गोस्वामी, जमराज समस्त जीवेर धर्माधर्मेर विचारक, किन्तु एखाने आमरा देखते पाच्छी जे तार आदेश प्रतिहत हुएछे। तार भृत्य जमदूतेरा जखन अजामिलके ग्रेप्तार करार ब्यापारे विष्णुदूतदेर काछे तादेर पराजयेर कथा ताके वर्णना करलेन, तखन तिनि कि बोललेन? अनुवाद एकटु बोलबेन संगे संगे। महाराज परीक्षित बोललेन, हे सुखदेव गोस्वामी, जमराज समस्त जीवे धर्माधर्मेर विचारक, किन्तु एखाने आमरा देखते पाच्छी जे तार आदेश प्रतिहत हुएछे। तार भृत्य जमदूतेरा जखन अजामिलके ग्रेप्तार करार ब्यापारे विष्णुदूतदेर काछे तादेर पराजयेर कथा ताके वर्णना करल, तखन तिनि कि बोललेन? तात्पर्य श्रील प्रभुपाद के द्वारा, जय श्रील प्रभुपाद की। श्रील विश्वनाथ चक्रवर्ती ठाकुर बोलेछेन जे जमदूतदेर वाक्य जदिओ वैदिक सिद्धांतेर द्वारा पूर्णरूपे अनुमोदित, तबुओ विष्णुदूतदेर वाक्य विजयी हुएछिलो, सेई कथा जमराज स्वयं प्रतिपन्न करेछेन। एखानेई तात्पर्य समाप्त होच्छे। 23 श्लोके प्रथमे কিছু বর্ণনা করা হয়েছে। এ অধ্যায়ে বর্ণিত হয়েছে যে যমদূতেরা যমরাজের কাছে গেলে তিনি তাদের বিস্তারিতভাবে ভাগবত ধর্ম সম্বন্ধে উপদেশ দেন। যমরাজ এইভাবে ভগ্ন মনোরথ যমদূতদের সান্ত্বনা দিয়েছিলেন। যমরাজ বলেছিলেন, অজামিল যদিও তার পুত্রকে ডেকেছিলেন, তবুও তিনি নারায়ণের পবিত্র নাম উচ্চারণ করেছিলেন এবং সেই নামাভাসের ফলেই তিনি বিষ্ণুদূতদের সঙ্গ লাভ করেছিলেন। নামাভাসের ফলেই তিনি বিষ্ণুদূতদের সঙ্গ লাভ করেছিলেন, যারা তোমাদের হাত থেকে তাকে উদ্ধার করেছে। তা যথার্থই হয়েছে, কারণ মহাপাতকীয় যদি ভগবানের নাম গ্রহণ করেন, সেই নাম সম্পূর্ণরূপে অপরাধশূন্য না হলেও তাকে আর জড়জগতে জন্মগ্রহণ করতে হয় না। ভগবানের পবিত্র নাম গ্রহণের ফলে চারজন বিষ্ণুদূতের সঙ্গে অজামিলের সাক্ষাৎ হয়েছিল। তারা ছিলেন অত্যন্ত সুন্দর, তাকে উদ্ধার করতে অতি দ্রুত গতিতে তারা এসেছিলেন। যমরাজ এখন তাদের বর্ণনা করছেন, বিষ্ণুদূতেরা হচ্ছেন এই জগতের সৃষ্টি স্থিতি প্রলয়ের পরম ঈশ্বর ভগবানের শুদ্ধ ভক্ত। ইন্দ্র, বরুণ, শিব, ব্রহ্মা, সপ্তর্ষি এবং আমি সেই শতপ্রকাশ ও অধ্যক্ষ পরমেশ্বরকে, পরমেশ্বর ভগবানের চিন্ময় কার্যকলাপ বুঝতে পারি না, জড় ইন্দ্রিয়ের দ্বারা তাকে জানতে পারে না। মায়াধীশ ভগবান সকলের কল্যাণের জন্য দিব্য গুণাবলী ধারণ করেন
এবং তার ভক্তরাও সেই প্রকার গুণে গুণান্বিত। জড় জগতের বন্ধন থেকে অধঃপতিত জীবদের উদ্ধার করার জন্য তারা সর্বত্র বিচরণ করেন এবং আপাত দৃষ্টিতে এই জড়জগতে জন্মগ্রহণ করেন। কেউ যদি পারমার্থিক জীবনে একটু আগ্রহী হন তাহলে ভগবত ভক্তেরা নানাভাবে তাদের রক্ষা করেন। যমরাজ বললেন, সনাতন ধর্মের তত্ত্ব অতি নিগূঢ়, ভগবান ব্যতীত অন্য কেউ তা জানেন না। ভগবানের কৃপায় তার শুদ্ধ ভক্তরা সেই তত্ত্ব জানতে পারেন, বিশেষ করে দ্বাদশ মহাজন ব্রহ্মা, নারদ মুনি, শিব, কুমার, কপিল দেব, মনু মহারাজ, প্রহ্লাদ মহারাজ, জনক মহারাজ, ভীষ্মদেব, বলি মহারাজ, সুখদেব গোস্বামী এবং যমরাজ। এই হচ্ছে বারো দ্বাদশজন মহাজন। জৈমিনী আদি পণ্ডিতেরা প্রায় সর্বদা মায়ার দ্বারা আচ্ছন্ন, তাই তারা ঋগ, যজু, সাম আদি এই তিন বেদের মধুর বাক্য জালে আকৃষ্ট। শুদ্ধ ভক্ত হওয়ার পরিবর্তে মানুষ ত্রয়ী নামক এই তিন বেদের পুষ্পিত শব্দ বিন্যাসের দ্বারা আকৃষ্ট হয়ে বৈদিক অনুষ্ঠানের প্রতি আগ্রহী হয়। তারা ভগবানের পবিত্র নাম কীর্তনের মহিমা হৃদয়ঙ্গম করতে পারে না, কিন্তু বুদ্ধিমান মানুষেরা ভগবত ভক্তির পন্থা অবলম্বন করেন। তারা যখন নিরপরাধে ভগবানের পবিত্র নাম কীর্তন করেন তখন আর তারা আমার শাসনাধীনে থাকেন না। দৈবক্রমে তারা কোনো পাপ কর্ম যদি করেন তাহলে ভগবানের নাম তাদের রক্ষা করেন, কারণ ভগবান থেকে অভিন্ন সেই নামেই তাদের একমাত্র আসক্তি। ভগবানের গদা এবং সুদর্শন চক্র বিশেষভাবে তার ভক্তদের সর্বদা রক্ষা করে। যারা একবারও নিষ্কপটে ভগবানের নাম কীর্তন, শ্রবণ, স্মরণ, বন্দন করেন অথবা ভগবানকে প্রণতি নিবেদন করেন তারা সর্বতোভাবে সিদ্ধিলাভ করেন। কিন্তু মহাজ্ঞানী ব্যক্তিও যদি ভগবত বিমুখ হন তাহলে তাকে নরকে দণ্ডভোগ করতে হয়। যমরাজ এইভাবে ভগবান এবং তার ভক্তের মহিমা বর্ণনা করলেন। সুখদেব গোস্বামী দিব্য নাম উচ্চারণের প্রভাব এবং প্রায়শ্চিত্তির জন্য বৈদিক কর্মকাণ্ড ও পুণ্য কর্ম অনুষ্ঠানের নিরর্থকতা বর্ণনা করলেন। তো এই যে এই অধ্যায়ের বিষয়বস্তু বর্ণনা করা হলো, প্রভুপাদ তাৎপর্যে এই অধ্যায়ের প্রথম প্রাথমিক পর্যায়ে বর্ণনা করেছেন যে শ্লোকে রয়েছে যে পরীক্ষিত মহারাজ সুখদেব গোস্বামীর কাছে জানতে চেয়েছেন, কেন সুখদেব গোস্বামী কোন পর্যন্ত বর্ণনা করেছেন, সুখদেব গোস্বামী বর্ণনা করেছেন যে যমদূতদের তাড়িয়ে দেওয়ার পর বিষ্ণুদূতেরাও চলে গেলেন, তারপর অজামিল ওই শয্যায় বসে বসে চিন্তা করতে করতে ভগবানের নামের মহিমা উপলব্ধি করে ওই 87 বছর বয়সে হরিদ্বার চলে গেলেন। হরিদ্বারে গিয়ে সেখানে 15 বছর ভগবানের আরাধনা করেছেন, নাম জপ করেছেন। তারপর বিষ্ণুদূতেরা আসেই 4 জন বিষ্ণুদূত আবার এসেছেন, আবার এসে বলেছেন তাকে যে তুমি গঙ্গায় স্নান করো। স্নান করলেই উঠেই তার দেখছেন যে দিব্য শরীর হয়ে গিয়েছে, সেই পার্ষদ শরীর লাভ করে সেই বৈকুণ্ঠবাসীদের সেই 4 দূতের সঙ্গে স্বর্ণ বিমানে আরোহণ করে সেখানে চলে গেলেন যেখানে ভগবান বিরাজ করেন, শ্রীপতি। এই পর্যন্ত বর্ণনা করে সুখদেব গোস্বামী
থামলেন। এরপর পুনরায় এই শ্লোকে পরীক্ষিত মহারাজ আবার প্রশ্ন করছেন যে হে গুরুদেব, এই যে অজামিল তো ভগবত ধাম চলে গেল, কিন্তু তাকে যে যমদূতেরা নিতে এসেছিল তারা বিহত হয়ে ফিরে গেল, মানে বিফল হয়ে ফিরে গেল যমরাজের কাছে। এই যে বিফল হয়ে ফিরে গেল, তাদের নিশ্চয়ই ক্রোধ হয়েছে। তারপর তারা যমরাজের কাছে গিয়ে কি করলেন? যমরাজ তাদের পাঠিয়েছেন অজামিলকে নিয়ে যাওয়ার জন্য, তারা এই যে বিহত হয়ে ফিরে গেলেন, যমরাজের কাছে গিয়ে তারা কি করলেন সেটাই এখানে বর্ণন করছেন। আদেশ প্রতিহত, যমরাজের আদেশ সাধারণত কেউ সহজে প্রতিহত করতে পারে না। প্রতিহত করতে পারেন, কিন্তু তারা সাধারণত করেন না। করার শক্তি আছে কয়েকজনের, যমরাজের যারা সিনিয়র, আছে, যেমন ভগবান, তার আদেশ প্রতিহত করতে পারেন। ভগবান যখন তার গুরুপুত্রকে আনার জন্য যমলোকে গিয়েছিলেন, ভগবান তার গুরুদেবের পুত্র সান্দীপনি মুনির পুত্র, তাকে সমুদ্রে স্নান করতে গিয়েছিল, সমুদ্রে ভেসে চলে যায়, সেখানে মারা গিয়েছিল। তো সেই জীবাত্মা যমরাজের কাছে ছিল, ভগবান আনতে গেলেন, তো প্রথম পর্যায়ে তাকে দ্বারে ঢুকতে দেয়নি তার প্রহরীরা। তখন ভগবান শঙ্খধ্বনি করে যমরাজকেই দ্বারে নিয়ে এসেছিলেন। তো সেই যে যমরাজ দেখে প্রথম অবস্থায় ভগবানকে চিনতে পারেননি, ক্রোধিত হয়েছিলেন। পরবর্তীতে ভগবান দর্শন দিলেন যখন, তখন যমরাজ প্রণাম করলেন আর ভগবান বললেন যে আমার গুরুদেবের পুত্র তোমার লোকে আছে, ওকে আমাকে ফেরত দাও। তো তার তো তখন পার্থিব শরীর ছিল না, সূক্ষ্ম শরীর ছিল, সেই সূক্ষ্ম শরীর যমরাজ ফেরত দিলেন। এবং যার মৃত্যু হয়ে গিয়েছে তাকে যমরাজ ফেরত দিতে বাধ্য হলেন, কার আজ্ঞায়? ভগবানের আজ্ঞায়। তাহলে যমরাজের উপরেও ভগবান রয়েছেন। এরপর মার্কণ্ডেয় মুনি ছিল, তিনি ছিলেন শিবের ভক্ত। তো প্রথম অবস্থায় মৃকণ্ড ঋষির পুত্র এই মার্কণ্ডেয় মুনি, তো তার ওইরকম 16 বছরের মতো আয়ু ছিল। তা নারদ মুনি এসে দেখছেন যে এর আয়ু তো অনেক কম, তাই মৃকণ্ড ঋষিকে বললেন যে এর তো অনেক আয়ু কম। তো নারদ মুনি চলে যাওয়ার সময় তাকেই মৃত্যুঞ্জয় কবচ, মানে শিবের দেবাদিদেব মহাদেব শিবের মৃত্যুঞ্জয় কবচ শিখিয়েছিলেন, ওই সেই কবচ দিয়ে শিবের আরাধনা করতে বলেছিলেন। তা তার ওই সময় এসেছে যমরাজ তাকে নিতে এসেছেন। যমরাজ যখন নিতে এসেছেন তখন সে যমরাজকে দেখে ভীত হয়ে শিবলিঙ্গ জড়িয়ে ধরেছে, আর যমরাজ এসে যমপাশ লাগিয়ে টানছে। তখন দেবাদিদেব মহাদেব প্রকট হয়ে যমরাজকেই
তাড়া করেছে যে আমার ভক্ত তুমি একে এইভাবে নিয়ে যেতে পারবে না। তেইভাবে তার ওই মৃত্যু রোধ হয়ে গেল। তেইভাবে যারা অধিকারী আছেন তারা যমরাজের শাসন উল্লঙ্ঘন করতে পারেন। এখানে আমরা দেখছি কে বিষ্ণু দূতেরা, ভগবানের দূতেরা, ভগবানের পরিকর, তারাও ঠিক ভগবানের মতো শক্তিশালী, ঠিক ভগবানের মতো শক্তিশালী। তা তারা এসেছেন একজন না বা চারজন, চার চার হাতে চার চার অস্ত্র, তাদেরও হাতে ভগবানের যেমন শঙ্খ চক্র গদা পদ্ম থাকে, এই ভগবত পার্ষদদেরও হাতে, কারো হাতে শঙ্খ চক্র ঢাল তরোয়াল, কারো হাতে শঙ্খ চক্র গদা পদ্ম, কারো হাতে শঙ্খ চক্র ধনুর্বাণ, এই চার প্রকার অস্ত্র থাকে। তারা এসে ওই যমপাস কেটে দিলেন, চক্র দিয়ে যমপাস কেটে দিলেন, যমপাস ওই ফেলে ভয়ে ওরা পালিয়ে গিয়েছে দূরে। ভয়ে পালিয়ে গিয়ে দেখছে যে এরা, তিদের তো আগে কখনো দেখিনি, অত্যন্ত শক্তিশালী, আর এদের প্রভাবে চারিদিকের অন্ধকার সব আলোকিত হয়ে গিয়েছে, এরা তো আমাদের থেকে অনেক শক্তিশালী। এই ভয়ে দূরে সরে গিয়েছে। তেই যে যমরাজের আদেশ প্রতিহত হলো, এতে তারা অত্যন্ত অত্যন্ত ক্রোধিত হয়ে গিয়েছে। এরপর যখন তাদের বাক্য প্রতিহত হয়ে গিয়েছে, প্রথমে তো যমপাস প্রতিহত হলো, ওই যমপাস ধরে অজামিলকে টানছিল, টেনে নিয়ে যাচ্ছিল, অজামিলকে মানে অজামিলের সূক্ষ্ম দেহ, এই স্থূল দেহ নয়, এই সূক্ষ্ম দেহের গলে বাঁধে হাতে বাঁধে জোর করে টেনে নিয়ে যায়। এই জড় দেহটা পড়ে থাকে, ভিতরের ওই সূক্ষ্ম দেহটা বের করে নিয়ে যায়। হ্যাঁ, জড় দেহটা এখানে পড়ে থাকে, ওই সূক্ষ্ম দেহ দেহ যখন বের করা হয়ে গেল তখন এই জড় দেহ কেন মৃতের মতো পড়ে থাকবে। তোকে বার করছিল, ওই অবস্থায় গিয়ে তাড়াতাড়ি চক্র দিয়ে কেটে দিলেন। এই যে তাদের কার্য প্রতিহত হয়ে গেল, মানে যমরাজের আদেশ প্রতিহত হয়ে গেল। প্রথমে অস্ত্র যমপাস প্রতিহত হলো, তারপর এবার ওরা বাক্য বলতে শুরু করছেন যে আপনারা কে, এইভাবে আপনারা একটা দুষ্টের পক্ষ নিচ্ছেন, পাপীর পক্ষ নিচ্ছেন, পাপীকে ছাড়িয়ে দিচ্ছেন, তাহলে জগতে লোক তো খোলাখুলি পাপ করবে, যে তাদের আর ভয় থাকবে না যে পাপ থেকে বাঁচানোর জন্য তো কেউ আছে, তো খোলাখুলি পাপ করবে। এদের এই একের পর এক বাক্য, ধর্মের বাক্য, যুক্তি, বৈদিক বাক্য, সমস্ত কিছু বর্ণনা করেছেন, বেদের ধর্ম বর্ণনা করেছেন, কিন্তু এই যে এদের বেদের ধর্ম, এদের যুক্তি, ভগবত পার্ষদেরা পরম ধর্মের যুক্তি দ্বারা প্রতিহত করে দিলেন। হ্যাঁ, যমপাসও প্রতিহত হলো, ধর্মের বাক্য প্রতিহত হলো। এরপর তারা বিষণ্ণ চিত্রে ক্রোধিত হয়ে ফিরে গেলেন যমরাজের কাছে। ফিরে যাওয়ার সময় চিন্তা করছেন যে দেখো, আমরা তো ভেবেছিলাম আমাদের প্রভুই ত্রিলোকের ঈশ্বর, এখন তো তার অন্যথা দেখছি, যে ত্রিলোকের ঈশ্বর যমরাজ নয়, অন্য কেউ আছেন। তাম প্রথমে গিয়েই আমরা প্রশ্ন করব যে হে প্রভু, আপনি বলুন, আপনি কি জগতের ঈশ্বর? হ্যাঁ, তা আপনি যদি উনি যদি বলে তিনি জগতের ঈশ্বর নন, তাহলে কার আদেশ আমরা পালন করব? হ্যাঁ, এই আপনার আদেশে এতদিন আমরা জানতাম আপনি জগতের ঈশ্বর,
आज आपनार आदेशे एके निते एसेछि। এই যে অন্য কানো ঈশ্বর রয়েছে, অন্য কেউ ঈশ্বর রয়েছে, তার দূতেরা এসে অজামিলকে ছাড়িয়ে দিল। এত তো সিদ্ধ হয়ে গিয়েছে যে অন্য কেউ ঈশ্বর আছেন। হ্যাঁ, তাহলে কার আদেশ পালন করা হবে? বেদ বলছে এই ব্যক্তি পাপী, আর অন্য কারো ঈশ্বর তার দূতেরা এসে বলছে না এই ব্যক্তি পুণ্যবান ধর্মাত্মা। কার আদেশ পালন করা হবে? হ্যাঁ, কোন এরকম কোর্টে যদি এইরকম হয়, জজ বিচার করছেন, বিচার করে একটা রায় দিলেন, আবার অন্য যখন লোয়ার কোর্ট থেকে হাইকোর্টে গেল তখন আর একটা রায় হলো, তো হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে গেল আর একটা রায় হলো, হ্যাঁ, তো সুপ্রিম কোর্টে রায় হওয়ার পরও রাষ্ট্রপতি শাসন চলে। হ্যাঁ, রাষ্ট্রপতির কাছে যদি ক্ষমা চায় তো রাষ্ট্রপতি দেখেন, তারপর তিনি ক্ষমা করতে পারেন। তখন রাষ্ট্রপতি যদি অন্যায় আচরণ করেন, যদি এই প্রকার পাপীকে ক্ষমা করেন, তাহলে এই যে কোর্টে এত অ্যাডভোকেটদের জেরা আদি এ করে সব তো বিফলে গেল। হ্যাঁ, এই যে এখানে অজামিলের ক্ষেত্রে তাই হলো যে এই ব্যক্তি এত পাপ করলো, যিনি জজ যমরাজ ন্যায়াধীশ তিনি বিচার করে যমদূতদের পাঠালেন, আর যমরাজের উপর অন্য কেউ আছেন, তিনি একে বলে পাঠিয়েছেন ধর্মাত্মা, একে ছেড়ে দিতে হবে। হ্যাঁ, তো ঠিক এখানে ওই রকম হয়েছে, ভগবানের দূতেরা এসে অজামিলকে ছাড়িয়ে দিলেন। তো বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর এখানে বর্ণনা করছেন যে যমদূতদের বাক্য যদিও বৈদিক সিদ্ধান্তের দ্বারা পূর্ণরূপে অনুমোদিত, বৈদিক সিদ্ধান্ত, বৈদিক সিদ্ধান্তে তিন রকম কর্মের বিধান রয়েছে, তিন রকম কর্ম, এক হচ্ছে সকাম কর্ম, এক হচ্ছে অকর্ম, আর এক হচ্ছে বিকর্ম। তো সকাম কর্ম কি? পুণ্যমূলক কর্ম। আর বিকর্ম হচ্ছে পাপমূলক কর্ম, আর অকর্ম হচ্ছে ভক্তিযোগ। তো এই যমদূতেরা বর্ণনা করছেন সে তো এই ভগবত ভক্তি করেনি আদি, ভগবানের উপাসনা তো করেনি, তারপর কোনো সকাম কর্মও করেনি, কোনো প্রকার সকাম কর্মও করেনি, হ্যাঁ, শুধু বিকর্মই করেছে। আর বিকর্ম করেছে মানে, বিকর্ম মানে পাপ কার্য করেছে, মহা মহা পাপ কার্য করেছে, অপহরণ, ছিনতাই, ছুরি, ডাকাতি, হ্যাঁ, বেশ্যায়নে ঘরে রাখা, এই সমস্ত কার্য করেছে। আর এই বিকর্ম করলেও কেউ যদি প্রায়শ্চিত্ত করে তবে সে ওই পাপ থেকে মুক্তি পেত, কিন্তু এই ব্যক্তি তো প্রায়শ্চিত্তও করেনি। হ্যাঁ, প্রায়শ্চিত্ত, কোনো প্রায়শ্চিত্ত করেনি, যে একটু দান করেছে, গরিব দুঃখীদের আহার দিয়েছে, অন্নদান, বস্ত্রদান, হ্যাঁ, বা কোনো প্রকার পুণ্যমূলক পূজা পার্বণ আদি করেছে, হ্যাঁ, অপরকে সাহায্য করেছে, এগুলো তো কোনো কিছুই করেনি, অপরের আরও দুঃখের কারণ হয়েছে, কারো ধন চুরি করেছে দুঃখের কারণ হয়েছে, হ্যাঁ, কারো পুত্র পরিজন অপহরণ করেছে, অপহরণ করে ওই টাকা চেয়েছে, না দিলে তাদের ফেরত দেয়নি, হ্যাঁ, এই প্রকার অপরের কেবল দুঃখের কারণ হয়েছে। তো এই প্রকার পাপী ব্যক্তি যেই প্রকার পাপ করলো সে কোনো প্রায়শ্চিত্ত করলো না, অতএব
वैदिक धर्म विधान अनुजाई से जमरा जमलोके जाबे दंड भोग करबे। तो यही वैदिक धर्म विधान अनुजाई ताके जमालय नेওয়া হচ্ছিল, কিন্তু বিষ্ণুদূতেরা এসে ছাড়িয়ে দিলেন। ওই যে ছাড়ানোর কারণ একটি, ভগবানের নাম করেছে, তার নামাভাস হয়েছে, কিন্তু সে পাপ থেকে মুক্ত হওয়ার জন্য নাম করেনি। পাপ থেকে মুক্ত হওয়ার জন্য নাম করেনি। পাপ থেকে মুক্ত হওয়ার জন্য যদি নাম করত তাহলে হতো নামাপরাধ, তাহলে বিষ্ণুদূতেরা আসতেন না। বিষ্ণুদূতেরা আসতেন না, তারা এসেছেন কেন? নামাভাস হয়েছে। তেইভাবে নামের মহিমা বর্ণন করা হয়েছে। তো এখানেই আমরা আজ বিশ্রাম দিচ্ছি। ভাগবতের জয় জয় মূল পুরাণ শ্রীমৎ ভাগবতম কি যায়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি যায়, সমবেত গৌর ভক্তবৃন্দ কি যায়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, শ্রীল প্রভুপাদ কি যায়।